নাটোরে সেনাবাহিনীর অভিযানে ইমো হ্যাকার ও ব্যাংকের রিসিট প্রতারক চক্রের ৩ সদস্য গ্রেফতার। বিডি স্টার টিভি নিউজ রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিবেদক বেল্লাল হোসেন বাবু। নাটোরের লালপুরে বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ অভিযানে ইমো হ্যাকার ও ব্যাংক অ্যাকাউন্টের রিসিট প্রতারক চক্রের ৩ জন সদস্যকে আটক করা হয়। শনিবার ২৪ মে দিবাগত রাত ৮টার দিকে নাটোর জেলার লালপুর উপজেলার বিলমারিয়া এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর একটি অভিযানিক দল অভিযান পরিচালনা করে ইমো সহ সোশ্যাল মিডিয়া হ্যাকার ও ব্যাংকের রিসিট প্রতারক চক্রের ৩ জন হ্যাকারকে আটক করে বাংলাদেশ সেনাবাহিনী। এ সময় আটককৃত আসামিদের কাছ হতে মোবাইল ফোন, সিম কার্ড, ল্যাপটপ সহ মোটর সাইকেল জব্দ করা হয়। আটককৃত আসামিরা হলেন মোহাম্মদ মুশফিকুর রহিম প্রান্ত, পিতা মোহাম্মদ ফিরোজ আলী, মোহাম্মদ শাহরিয়ার পারভেজ, পিতা মোহাম্মদ ওয়াহিদুজ্জামান সরকার, মোহাম্মদ জাহিদ হাসান জীবন, পিতা মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া, সর্বথানা লালপুর, জেলা নাটোর। বাংলাদেশ সেনাবাহিনী সূত্রে জানা যায়, তারা দীর্ঘদিন যাবৎ আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে প্রতারণার মাধ্যমে বিভিন্নভাবে জালিয়াতির মাধ্যমে অর্থ আত্মসাৎ করে আসছিল। আটককৃত আসামিদের লালপুর থানা পুলিশের নিকট সোপর্দ করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীকে তথ্য দিন, মাদক অস্ত্রধারী ও জঙ্গিমুক্ত বাংলাদেশ গঠনে অংশ নিন। আমি হ্যাকিং করে পাশাপাশি কোভিড প্রতারণা সহ বিভিন্ন ব্যাংকের মাধ্যমে ট্রাস্ট ব্যাংক, ইসলামী ব্যাংক সহ বিভিন্ন অনলাইন প্রতারণার সাথে জড়িত। আমার বাসা লালপুর, মোমিনপুর। আমার বাসা লালপুর, মোমিনপুর। আমি হ্যাক করে অনেক লোকের টাকা আত্মসাৎ করে নিয়েছি। আন্তরিকভাবে দুঃখিত এসব কাজ করার জন্য। আমরা জীবনে কোনোদিন এরকম কাজ করবো না। দুঃখিত, এরকম প্রতারণার জন্য আমি আর কোনোদিন এই কাজ করবো না। আমার নাম মুশফিকুর রহিম পান্ত। আমার বাসা হচ্ছে লালপুর, মোমিনপুর। আমি হচ্ছে ইমো হ্যাকিংয়ে যুক্ত। ইমো বিভিন্ন ধরনের প্রবাসীদের ইমো হ্যাক করে অর্থ আত্মসাৎ করি। আমি এ পর্যন্ত অনেকেই ইমো আত্মসাৎ করেছি। পল্লব, আমার বাসা মোমিনপুর। আমি ইমো হ্যাকিংয়ের পাশাপাশি বিভিন্ন ব্যাংকের ভুয়া রিসিভ করে আমি প্রতারণা করে অনেক অর্থ আত্মসাৎ করেছি। বাসিন্দা আমি লালপুর সহ দেশের বিভিন্ন মানুষের থেকে অর্থ আত্মসাৎ করি। প্রতারণার মাধ্যমে ইসলামী ব্যাংক, ট্রাস্ট ব্যাংক, পূবালী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অর্থ হাতিয়ে নিয়েছি।